ডিহিউমিডিফায়ার ইউজ করা হয় যাদের দেয়ালে কনক্রিটের সারফেসে পানি জমে থাকে এবং ডাস্টটা ক্লিন হয় না, যারা বাড়িতে গাছ লাগান এবং যাদের অ্যাজমার প্রবলেম আছে তারা ডিহিউমিডিফায়ার ইউজ করতে পারেন। এবং যাদের কিচেনে অতিরিক্ত ভ্যাপোরাইজ পানি আপনার দেয়ালকে এবং শিশু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং ওয়াশিং মেশিন আপনারা জানেন 3.5 কেজির ওয়াশিং মেশিন রানুতে 1000 বার স্পিন করতে হয়। যদি ওয়াশিং মেশিনের রুমে আপনি ডিহিউমিডিফায়ার ইউজ করেন সেটা খুব তাড়াতাড়ি কাজ করবে এবং আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং আপনার দেয়ালে কোনো ওয়াটার মার্ক থাকার কোনো চান্স নেই এবং এটি ইন্ডাস্ট্রির জন্য খুবই কার্যকর। সো হাউ ডু দে ওয়ার্ক? ডিহিউমিডিফায়ার দিয়ে আপনি আপনার রুমের যে আরএস লেভেল আছে সেটি 29, 30, 40 পর্যন্ত নামাতে পারবেন। এটা কাজ করে একটি কপার মেটালের ভিতর থেকে ডাস্টটাকে শুকিয়ে নিয়ে আপনাকে কয়েলের সাথে বাতাসে পানি তৈরি হয় এবং সেই পানিটা এখান থেকে ড্রপ হয়ে একটি পাইপের মাধ্যমে আপনার ডিসপোজাল ট্যাঙ্কে চলে যায় এবং গরম হাওয়াটা উপর থেকে বের হয়ে যায়। ডিসপোজাল ট্যাঙ্কের ভিতরে বিভিন্ন ক্যাপাসিটির ডিহিউমিডিফায়ারের বিভিন্ন ক্যাপাসিটির ডিসপোজাল ট্যাঙ্ক থাকে এবং ট্যাঙ্কটি আপনি পানিটা ফেলে দিলে রেডি টু ইউজ। এবং আমাদের কিছু বড় ডিহিউমিডিফায়ার আছে যেগুলোতে আপনি ডিরেক্ট সোয়ারেস লাইন করে দিতে পারবেন কন্টিনিউয়াসলি চলার জন্য, যেটি বাইরে চলে যাবে হোস পাইপের মাধ্যমে।